এমন কিছু অ্যালার্ম ঘড়ি যেগুলোকে ব্যবহার করলে গ্যারেন্টি সহকারে বলছি তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে। সবার প্রথমে রয়েছে রানিং অ্যালার্ম। এই অ্যালার্মটা একবার চালু হয়ে গেলে সে এইভাবে দৌড়াতে শুরু করে, আর এটা তখনই বন্ধ হয় যখন তুমি দৌড়ে গিয়ে এটাকে ধরে বন্ধ করবে। এবার দেখো কিক বেড অ্যালার্ম। এই অ্যালার্মটা একবার চালু হওয়ার পর এটাকে বন্ধ না করলে তোমার বিছানা তোমাকে এইভাবে ধাক্কা দিয়ে ফেলে দিবে। এরপরও যদি তুমি না ওঠো তাহলে এই অ্যালার্মটা সকাল হলেই তোমার মুখের উপর জল ঢেলে তোমাকে ঘুম থেকে জাগিয়ে তুলবে। এছাড়া রয়েছে শেকিং অ্যালার্ম, যেটা একবার বেজে উঠলে এইভাবে বিছানাটা কাঁপতে থাকে। আর সব থেকে খতরনাক হলো স্কুইড গেম অ্যালার্ম, যেটা বাজার পর সেটাকে বন্ধ না করলে এইভাবে সে গুলি করে মেরে ফেলে। অবশ্য তুমি কয়টার দিকে ঘুম থেকে ওঠো কমেন্টে লিখে যাও।